হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি পড়তে চলেছি অ্যান্টন চেকভের লেখা দ্য সিগাল নাটকটি। প্রথমে অ্যান্টন চেকভ অর্থাৎ লেখক পরিচিতি সম্পর্কে কিছু সংক্ষিপ্তে আলোচনা করব। অ্যান্টন চেখভ ছিলেন একজন বিখ্যাত রাশিয়ান নাটককার বা প্লে রাইটার। তিনি অনেক ছোট ছোট গল্পও লিখেছেন, সেখান থেকেও তিনি বিপুল পরিমাণে জনপ্রিয়তা পেয়েছেন, কিন্তু তার খ্যাতি বিশেষ করে জড়িয়ে আছে রাশিয়ান নাট্যকার হিসেবে। চেখভ থিয়েটারে মডার্নিজম কনসেপ্টটা অ্যাডাপ্ট করেন, আর তার ছোট গল্প লেখা কিংবা রাশিয়ান নাট্যকার হিসেবে তার যে পরিচিতি, অর্থাৎ পেশায় তিনি ডাক্তার ছিলেন, তবে সাহিত্যকে তিনি অগাধ ভালোবাসতেন। তিনি বলতেন যে মেডিসিন ইজ মাই লফুল ওয়াইফ অ্যান্ড লিটারেচার ইজ মাই মিস্ট্রেস। চেকভকে ডিপ্রেসিং রাইটার বলেও অভিহিত করা হয়, কারণ ক্যারেক্টারের মধ্যেকার যে নেগেটিভ সাইড, সেই সাইডগুলোকে তিনি খুব সুন্দরভাবে তুলে ধরতেন প্রত্যেকটি নাটকে। সেজন্য অনেক ক্রিটিক্সরা তাকে ডিপ্রেসিং রাইটার বলেও অভিহিত করেছেন। তো জাস্ট সংক্ষিপ্তে একটা আলোচনা সেরে নিলাম। এবার আমরা নাটকটির যে মেন বিষয়বস্তু সংক্ষিপ্তে আলোচনা। নাটকটির যে মেন বিষয়বস্তু সেটা নিয়ে তো আমরা আলোচনা করবই। তার আগে দ্য সিগাল নাটকের যে ক্যারেক্টারগুলি রয়েছে, যে ক্যারেক্টারগুলো চরিত্রগুলো বিশেষ ভূমিকা পালন করছে নাটকটিতে, তাদেরকে নিয়েও একটা আলোচনা করব। একেবারেই সংক্ষিপ্তে আলোচনা করব, প্রত্যেকটি চরিত্রের কথা বলবো না, মোটামুটি যেই ক্যারেক্টারগুলো বেশি ইম্পর্টেন্ট রোল প্লে করছে তাদের কথা বলবো। প্রথমেই রয়েছে ইরিনা আর্কেডিনা। তিনি একজন সেলফিশ, অ্যারোগেন্ট এবং একজন এজিং রাশিয়ান অ্যাক্ট্রেস। আর নাটকের যে মেন চরিত্র কনস্ট্যান্টিন, তার মা। তার ছেলে কনস্ট্যান্টিন, বললামই, তার মা হচ্ছে ইরিনা আর্কেডিনা। কনস্ট্যান্টিন ছিলেন একজন স্ট্রাগলিং ইয়ং রাইটার, যে এখনও সাফল্য পায়নি, লেখালেখি করে, একজন লেখকই বলা চলে, তবে সাফল্য পায়নি, এখনও পর্যন্ত স্ট্রাগল করে চলছে। এবং এই কনস্ট্যান্টিন কিন্তু জীবনে বলতে গেলে সেরকমভাবে কারোর ভালোবাসাই পায়নি। তার মাও তাকে ছেড়ে চলে যায়, সে যাকে ভালোবাসে সেও তাকে ততটা গুরুত্ব দেয় না। তো সে মোটামুটি একা বলতে পারি, একাকেই মানুষ হয়েছে, কিংবা একাকিত্ব ভাব তার মধ্যে রয়েছে। বরিসও একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার, যিনি বেশ গুরুত্বপূর্ণ রোলই প্লে করছেন। তার রোলটা নেগেটিভই বলা চলে। তিনি একজন প্রতিষ্ঠিত রাইটার, কনস্ট্যান্টিনকে যেমন দেখলাম এখনও স্ট্রাগল করছে, স্ট্রাগলিং ইয়ং রাইটার, যে এখনও সাফল্য পায়নি। আর এদিকে বরিস কিন্তু একজন প্রতিষ্ঠিত রাইটার, আর আর্কেডিনা কিন্তু একজন রাশিয়ান অ্যাক্ট্রেস। তো বরিস এই আর্কেডিনাকে ভালোবাসে এবং আর্কেডিনাও কিন্তু বরিসকে ভালোবাসে। এরপর নিনা প্রথমে বললাম না যে কনস্ট্যান্টিন তার মার ভালোবাসাও পায়নি, সে যাকে ভালোবাসতো তার ভালোবাসাও কিন্তু সে সেভাবে পায়নি। এই নিনাই তার কনস্ট্যান্টিন এই নিনাকেই কিন্তু ভালোবাসে। এই নিনাও সাফল্য পায়নি, কনস্ট্যান্টিনও যেরকম তার পথে সাফল্য পায়নি, রাইটার হিসেবে সে তখনও সাফল্য অর্জন করতে পারেনি। নিনাও কিন্তু তখনও প্রতিষ্ঠিত না, সেও একজন অ্যাক্ট্রেস, কিন্তু সাইড রোলগুলো করে। পিটার সরিন এ আর্কেডিনার ভাই, এ রিটায়ার্ড গভর্নমেন্ট অফিসিয়াল হু নাও ওনস এ লার্জ কান্ট্রি এস্টেট অন দ্য এডস অফ দ্য লেক। আর আরও একটি বিষয় এই যে আর্কেডিনার কথা বললাম, যে মেন প্রোটাগনিস্টের মা, তার যে বয়ফ্রেন্ড ছিল অর্থাৎ বরিস কিন্তু এই আর্কেডিনার থেকে বয়সে ছোট ছিল। তো বরিস এবং আর্কেডিনা দুজনেই কিন্তু প্রতিষ্ঠিত, আর এদিকে কনস্ট্যান্টিন আর নিনা দুইজনেই কিন্তু অপ্রতিষ্ঠিত। চারজনেই আলাদা আলাদা ফিল্ডে, বরিস এবং কনস্ট্যান্টিন দুজনেই লেখক, তবে বরিস প্রতিষ্ঠিত, কনস্ট্যান্টিন প্রতিষ্ঠিত না। আর ইরিনা আর নিনা দুজনেই অ্যাক্ট্রেস, তবে এই ইরিনা আর্কেডিনা এ কিন্তু প্রতিষ্ঠিত, আর নিনা কিন্তু প্রতিষ্ঠিত না। তো নাটকের শুরুতেই দেখা যায় আর্কেডিনা একজন নায়িকা, যে তার
থেকে বয়সে ছোট বয়ফ্রেন্ডকে নিয়ে তার ভাইয়ের রাজ্যে ঘুরতে যায়। আর্কেডিনার বয়ফ্রেন্ড বরিস একজন প্রতিষ্ঠিত লেখক, আর অপ্রতিষ্ঠিত কনস্ট্যান্টিন, যে কিনা একজন প্রতিষ্ঠিত লেখক হতে চায়, সে তার লেখা একটি নাটক তার মা এবং বরিসের কাছে তুলে ধরার একটি সুবর্ণ সুযোগ পায়। যেহেতু তারা দুজনেই প্রতিষ্ঠিত নিজের নিজের ফিল্ডে, সেই জন্য তাদের সামনে তার লেখা নাটকটি যদি সে তুলে ধরতে পারে তাহলে সে নিজেকে ধন্য বলে মনে করবে, এরকম একটি ব্যাপার। তো তার লেখা নাটকটি সে সকলের সামনেই তুলে ধরে, প্রেজেন্ট করে। তবে তার নাটকটি কারোরই তেমন পছন্দ হয় না, যে কারণে সে কিন্তু ভেঙে পড়ে। মানে আমাদের যেরকম আমরা যদি কোনো একটি কাজ করি, প্রথম যদি প্রথম দিনেই সবাই যদি খারাপ বলে তাহলে সেই দিন আমরা আরও ভেঙে পড়ি, তাহলে কাজটা পরবর্তী কাজও খারাপ হয়। প্রথমে যদি সাপোর্ট করে তাহলে কিন্তু পরবর্তী কাজের একটা মানসিকতা তৈরি হয়। কিন্তু এক্ষেত্রে দেখা যায় তার মা এবং তার মায়ের যে বয়ফ্রেন্ড, দুজনেই কিন্তু প্রতিষ্ঠিত, তবে তারা কেউই কিন্তু তার নাটকটিকে পছন্দ করে না এবং সেই রকম রিয়াকশানও তারা দেয়, মানে পছন্দ না হলে যেমন রিয়াকশান হয়। আর এমনকি এই যে কনস্ট্যান্টিন, তার যে প্রেমিকা নিনা, সেও কিন্তু তাকে সান্ত্বনা দেয় না যে ঠিক আছে এর পরের বার ভালো হবে, এরকম কোনো সান্ত্বনা নিনা কিন্তু তাকে দেয় না, যে কারণে তার আরও বেশি কষ্ট হয়। সেভাবে তার আর্টের মূল্য কেউই দিল না এবং দিতে পারল না। ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ে কনস্ট্যান্টিন এবং ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে দুঃখী হয়ে সে কিন্তু মানে প্রচণ্ডভাবে ভেঙে পড়ে এবং তখন সে কী করবে বুঝতে না পেরে একটি সিগালকে গুলি করে হত্যা করে ফেলে এবং সেই মৃত সিগালটিকে নিনার পায়ে সঁপে দেয়, তাকে উপহার স্বরূপ দেয়। নিনাকে সে তার মৃত স্বপ্নের কথা বোঝাতে চাই এই মৃত সিগালটির উপহার হিসেবে দিয়ে। তবুও নিনা কিন্তু কনস্ট্যান্টিনের প্রতি অপরিবর্তনীয় থাকে। অন্যদিকে নিনা বরিসের ফ্ল্যাটিং নেচারের প্রেমে পড়ে যায়। মানে নিনা যাকে হচ্ছে কনস্ট্যান্টিন ভালোবাসত, সেই নিনা কিন্তু কনস্ট্যান্টিনের মায়ের মানে আর্কেডিনার যে বয়ফ্রেন্ড বরিস, তার প্রেমে পড়ে যায় এবং তারপর নিনার পায়ের কাছে সিগালটি পড়ে থাকতে দেখে বরিস নিনাকে একটি গল্পের আইডিয়া দেয়। মানে এই গল্পের মাধ্যমে সে কিন্তু নিনাকে মেন্টালি ডাইভার্ট করার চেষ্টা করছে। গল্পটি ঠিক এমন যে একটি মেয়ে, এই সিগালের মতোই একটি মেয়ে ছিল, মানে সিগাল যখন উড়তো, খোলা আকাশে উড়তো, মুক্তির প্রতীক হচ্ছে সিগাল, যে খোলা আকাশে উড়ে বেড়ায় পাখি যেমন হয়, যে কোনো বাধা থাকে না, সেই রকমই একটি মেয়ে ছিল। যেই মেয়েটি ঠিক এই নিরার মতোই ছিল, সম্পূর্ণ স্বাধীন ছিল, কিন্তু সময়ের পরিবর্তনে সেই মেয়েটির সাজানো জীবন এই মৃত সিগালের মতো অগোছালো হয়ে যায়। আর সেই মেয়েটির এই দশার কারণ তার জীবনে একটি ভুল মানুষের প্রবেশ। এই গল্পটির মাধ্যমে বরিস কিন্তু নিনাকে এমনভাবে মানে জিনিসটা প্রেজেন্ট করতে চায় নিনার কাছে, যে নিনা ছিল একটি মুক্ত মেয়ে যার জীবনে এই কনস্ট্যান্টিন আসার জন্য তার জীবনটা নষ্ট হয়ে গেছে এবং সেই রকমটাই কিন্তু মানে নিনাও কিন্তু কোনোভাবে একটা মেন্টালি অন্যরকম চিন্তার মধ্যে ঢুকে যায়। এবং যদিও বরিস তাকে ডিরেক্টলি বলেনি যে সেই মেয়েটাই হচ্ছে নিনা, তবুও কিন্তু মেয়েটির সঙ্গে নিনা নিজেকে মনে মনে তুলনা করতে থাকে। তবে নিনা এই সমস্ত বাধা পেরিয়ে একজন সাকসেসফুল হিরোইন হতে চায়। আসলে নিনা বরিসের কথার স্বপ্নে নিজেকে ধরা দেয়। এদিকে কনস্ট্যান্টিন নিজেকে একা বলে মনে করে, আর এদিকে কনস্ট্যান্টিনের মা এতটাই খারাপ যে সে তার ছেলের এই ডিপ্রেশনের সময় সে কিন্তু কনস্ট্যান্টিনকে ছেড়ে সে কিন্তু চলে যায়। কনস্ট্যান্টিনের মা কিন্তু কনস্ট্যান্টিনকে ছেড়ে এই অবস্থায় একা ফেলে চলে যায় এবং কনস্ট্যান্টিন নিজেকে আরও বেশি একা বলে মনে করতে থাকে। না সে ভাবে যে সে না পেলেও মায়ের ভালোবাসা, না নিজের আর্টকে কেউ কদর করার মতো তার জীবনে এলো, আর নিনাকেও তো সে পেল না। নিনা এখন বরিসকে পছন্দ করে
নিনা বরিসকে ভালোবাসতে শুরু করেছে এবং নিনাও কিন্তু তার মানে কনস্ট্যান্টিনের মায়ের মতো নিনাও কিন্তু কনস্ট্যান্টিনকে ছেড়ে বরিসকে ভালোবাসে এবং তার সঙ্গে মস্কো পাড়ি দিয়েছে, কারণ নিনার একমাত্র স্বপ্ন এখন সে ভালো সাকসেসফুল হিরোইন হবে। সেজন্য কনস্ট্যান্টিনকে সবাই একা ফেলে যে যার কাজে চলে গেছে। অর্থাৎ কনস্ট্যান্টিন প্রেমেও ব্যর্থ বিষণ্ণ কনস্ট্যান্টিন সুইসাইড করার চেষ্টাতেও কিন্তু ব্যর্থ হয়েছে। সুইসাইড করতে গিয়েছিল কিন্তু সে কিন্তু নিজেকে মেরে ফেলতে পারেনি। তাই সে অন্ধকারের মধ্যে নিমগ্ন হয়ে আলোর সন্ধান করছে, আলো হাতড়ে বেড়াচ্ছে। এরপরে দেখব যে গল্পটি এগিয়ে আসে আরও 2 বছর, যখন আর্কেডিনা তার বয়সে ছোট বয়ফ্রেন্ড বরিসকে নিয়ে তার ভাইয়ের এস্টেটে আবার ঘুরতে গিয়েছে। মানে গল্পের শুরুতে যেমনটা দেখেছিলাম যে সে তার বয়ফ্রেন্ডকে নিয়ে তার ভাইয়ের এস্টেটে ঘুরতে গেছে, এখনও কিন্তু গল্পটা যখন 2 বছর পেরিয়ে যায় তখনও কিন্তু দেখতে পাবো যে আর্কেডিনা তার বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গিয়েছে তার ভাইয়ের এস্টেটে। কনস্ট্যান্টিন কঠোর পরিশ্রম করে ইতিমধ্যে সফলতা পেয়েছে। সে একজন সফল রাইটার এখন। সমস্ত সফল রাইটারের মধ্যে সেও কিন্তু একজন। অন্যদিকে আর্কেডিনার জীবন এখন আর জৌলুসপূর্ণ নয়, কারণ তার বয়স বাড়ছে, যে কারণে সে বরিসকে নিয়ে ইনসিকিউরিটিতে ভুগছে, যা তার মানসিক যন্ত্রণার কারণ। যেহেতু বরিস তার থেকে বয়সে ছোট আর সে অলরেডি একবার একটা মেয়ে মানে নিনাকে নিয়ে মস্কোতে চলে গেছে, আর বরিসেরও অন্যান্য মেয়েদের প্রতি একটা আকর্ষণ ছিল। তো সব কিছু নিয়ে আর্কেডিনা কিন্তু এখন চিন্তিত হয়ে পড়েছে এবং ইনসিকিউরিটিতে ভুগছে, এবং সেটাই তার মানসিক যন্ত্রণার কারণ হয়ে উঠেছে। যাই হোক, অপরদিকে নিনাও ফিরে এসেছে। সে এখনও কোনো সফলতা পায়নি। সে এখনও ছোটোখাটো নাটকে ছোটোখাটো রোল পায়, সাইড রোল পায়, সেগুলোই করে। কনস্ট্যান্টিন কিন্তু তখনও নিনাকে ভালোবাসে এবং সে কারণে সে নিনার কাছে যায়, যাতে নিনা তার কাছে আবার ফিরে আসে। তবে এর মধ্যে একটি কাণ্ড ঘটে গেছে। কনস্ট্যান্টিন কিন্তু সমস্তটাই জানে যে কী ঘটেছে এর মধ্যে। কনস্ট্যান্টিন জানতো যে মস্কোতে যখন নিনা বরিসের সঙ্গে যায় তখন বরিসের দ্বারা নিনা প্রেগনেন্ট হয়ে পড়ে, এবং বরিস কিন্তু নিনা এবং তার সন্তানকে মেনে নিতে রাজি হয়নি, এবং নিনাকে কিন্তু সেই অবস্থাতেই ফেলে রেখে এই বরিস চলে আসে। তবে পরবর্তীতে নিনার যে সন্তান সে মারা যায়, তবুও কিন্তু সে নিনাকে মেনে নিতে পারে না। নিজের গার্লফ্রেন্ড নিনা এবং নিজের মায়ের বয়ফ্রেন্ড বরিস, এই দুজনের এহেন সম্পর্ক জানার পরেও কিন্তু নিনার কাছে কনস্ট্যান্টিন ফিরে যায় এবং নিনাকেও বলে, প্রস্তাব দেয় নিনা যাতে তার কাছে ফিরে আসে। তবে নিনা কিন্তু এখনও তার কেরিয়ারের পিছনে ছুটতে চায় এবং সাফল্যও পেতে চায়। এবার কনস্ট্যান্টিন কিন্তু সত্যিকারেই খুব প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়ে, মানে আগেও তো প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছিল, সেই জন্যই সে সুইসাইড করার মতো সিদ্ধান্তটা নিয়েছিল। কিন্তু দেখে যে সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে নিনা কিন্তু তার কাছে তাও ফিরে আসতে চাইছে না। মানে তার কাছে সমস্ত রকমের খ্যাতি আছে, হয়তো কনস্ট্যান্টিনের কাছে খ্যাতি আছে, জৌলুস আছে, টাকা পয়সা আছে, মানে অর্থ, তার সমস্ত দিকেই কিন্তু সে অনেকটা এগিয়ে গেছে এই 2 বছরে। কিন্তু তার কাছে না আছে মা, মানে না আছে মায়ের ভালোবাসা, না আছে গার্লফ্রেন্ড কিংবা তার যে লাভ মানে নিনার ভালোবাসা। তো সেভাবে এতদিন সে মরীচিকার পিছনে দৌড়াচ্ছে। হ্যাঁ, সাফল্য সে পেয়েছে, পৃথিবীর সামনে সে নিজেকে তুলে ধরেছে, লেখকের সম্মান পেয়েছে, খ্যাতি পেয়েছে, তবুও যেন তার জীবনে শান্তি নেই। সে কিন্তু ভালোবাসা পায়নি। সে তার জীবনের প্রথম ভালোবাসা নিনাকেও পায়নি। এইসব কিছু ভাবতে ভাবতে সে আর নিজেকে সামলাতে পারেনি। প্রথমবার সে নিজেকে হত্যা করতে পারেনি, এটা ঠিক, কিন্তু সে দ্বিতীয়বারও কিন্তু এই একই যে ব্যর্থতা সে কিন্তু আর হয়নি। মানে সমস্ত কিছুতে ব্যর্থ হলেও সে কিন্তু আর নিজেকে মেরে ফেলার যে ট্রমাটা, মানে নিজেকে মারতে গেলেও একটা সাহসের প্রয়োজন হয়, সেই সাহসটাকে কিন্তু সে অর্জন করেছে এবং দুর্বলতাকে পিছনে ফেলে এসছে।
সে দেখলো শেষ পর্যন্ত নীনা যেহেতু এত কিছুর পরেও তার কাছে ফিরে আসছে না, তার মাও তার কাছে নেই, তো এই সমস্ত বিষয় সে ভাবতে ভাবতে নিজেকে সামলাতে না পেরে সে কিন্তু বছর দুয়েক আগে যেভাবে সিগালকে মেরে ফেলেছিল গুলি করে, সেই রকমই সে নিজেকেও আজ একই রকমভাবে গুলি করে মেরে ফেলে। সেদিনও রক্তাক্ত সিগালকে সে নীনার পায়ে অর্পণ করেছিল, আর আজও সে নিজেকেই নীনার পায়ে সঁপে দিয়েছিল। মানে সিগালকেও সে প্রথমবার দেখেছিলাম সে সিগালকে হত্যা করে নীনার পায়ে অর্পণ করেছিল, নীনার কে উপহার হিসেবে দিয়েছিল। আর আজকে সর্বস্ব যখন শেষ হয়ে গেছে, সে কিন্তু নিজেকেই নীনার পায়ে তুলে দিচ্ছে। তো এভাবেই নাটকটি শেষ হয়। তো এই নাটকটি যতটা ছোট করে বলা সম্ভব ততটা ছোট করেই বলেছি, মানে জাস্ট মেন যে গল্পটা সেই গল্পটাই জাস্ট বললাম। তো তোমরা অবশ্যই স্যার ম্যাডাম ক্লাসে যখন পড়াবে সেটা সেই যে গল্পটা ভালো করে শুনবে এবং অবশ্যই টেক্সটটি পড়ার চেষ্টা করবে। তো থ্যাংক ইউ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আর প্লিজ নতুন যদি চ্যানেলে এসে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করো। আর তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। থ্যাংক ইউ সো মাচ।